কোশ্চেন। ওকে, অনেকদিন পর চলে এলাম আবারও। একটি কারণ আছে, সেটা হচ্ছে আমার দ্বিতীয়তম একটি স্বপ্ন পূরণ হয়েছে। প্রথমটি ছিল আমি আমার প্রথম বাইক কিনেছিলাম, এবং দ্বিতীয়ত আরেকটি স্বপ্ন পূরণ যেটা আপনাদের সাথে আমি শেয়ার করতে চাই, এবং সেটা আর কিছুই না, সেটা হলো দিস ইজ এটা দেখার পর আপনারা নিশ্চয়ই বুঝে গিয়েছেন এটা কি। এটা হচ্ছে পৃথিবীর দ্বিতীয়তম ব্র্যান্ডিং একটি হেলমেট, এবং খুবই ব্যয়বহুল একটি হেলমেটের মধ্যে একটি, সেটা হচ্ছে শার্ক হেলমেট। তো এটা আজকে আমি আনবক্সিং করব। এটা আমি আজকে কিনেছি, এবং এটা আমার একটা স্বপ্ন ছিল, আজকে পূরণ হয়েছে। তো সৃষ্টিকর্তাকে ধন্যবাদ দেই, এবং আরেকজনকে ধন্যবাদ না দিলে নয়, সে হচ্ছে আমার অর্ধাঙ্গিনী। থ্যাংক ইউ সো মাচ, যে কিনা এখন আমাদের ক্যামেরার বিপরীতে আছে। ওকে, তো এখন আমি এটা আনবক্সিং করব। তো তুমি কাছে চলে আসো। আনবক্সিং করছি। ওকে, এটা আমি আনবক্সিং করে আবার চলে আসছি। ওকে, তো আনবক্সিং এখানে একটি স্কচটেপ ছিল, সেটা আমি খুলে ফেলেছি, এবং সেই প্রত্যাশিত আমাদের হেলমেট। এখানে অনেক কিছু আমি গিফট পেয়েছি। এটা একটা ফাইবার উলের হচ্ছে একটি মুছুনি আর কি, হ্যাঁ। এবং এটার সাথে আরেকটি ফ্রি দিয়েছে, দুইটি ফ্রি দিয়েছে, খুশি হয়ে। এবং এই যে আমাদের হেলমেট, সে একটি জামা পরে আছে। এটা একটি হেলমেট কভার, এবং এটার সাথে আর কি কি আছে আমি একটু দেখি। এখানে আছে ফগ রেসিস্ট্যান্ট লেন্স 70, ঠিক আছে। এটা ভাইজরে লাগানো হয়, ইনলক ভাইজর যেহেতু। এবং এখানে একটি চার্জার কেবল দেওয়া আছে, ঠিক আছে। এটা একটা টুইস্ট, এটা পরে দেখাচ্ছি আমি। এবং এটার সাথে আমাকে ফ্রি দিয়েছে এটা মাথার ইনার ক্যাপ টাইপের একটা জিনিস, যাতে ঘেমে না যায়। ওকে, থ্যাংক ইউ, যিনি আমাকে এটি দিয়েছে। এবং ওয়ারেন্টি কার্ডও আছে সাথে, সেটা আমি পরে দেখাচ্ছি। এখানে পেপার আছে। ওকে, তো প্রথমে আমি হেলমেটটি ওপেন করছি, বাক্সটি সাইডে রেখে দিই। ওকে, ব্র্যান্ডিং আছে এখানে শার্ক। ওকে, চল তাহলে ওপেন করছি। This is my new helmet, Shark. Okay, তো এটা মিডিয়াম সাইজ, এখানে এম লেখা আছে, মিডিয়াম সাইজ। এবং এটার গ্রাফিক্সটা দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, গ্রাফিক্সটা খুবই সুন্দর। এখানে শার্ক ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে। ইনলক ভাইজার দেওয়া আছে সাথে, এবং সেই ফগ রেসিস্ট্যান্ট যে এটা, ওটা কিন্তু এখানে ইনস্টল করা অলরেডি আছে, ঠিক আছে। এই যে, এবং ভিতরে প্যাডিং সিস্টেমটা খুবই ব্র্যান্ডিং করা, একদম প্রিমিয়াম লুক একদম। ভেতরটা হয়তো দেখা যাচ্ছে না, সেটা আমি অন্য কোনো সময় একবার দেখাবো, ঠিক আছে। রেড কালার এবং ব্ল্যাক কালার, খুবই প্রিমিয়াম এবং খুবই সফট। ওকে, এবং এখানে কিন্তু আরেকটি মজার জিনিস আছে, সেটা হচ্ছে এই যে সানলাইটের জন্য একটি আলাদা ভাইজার দেওয়া আছে। ওকে, এবং সব থেকে মজার জিনিস যেটা, সেটা আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে যারা এই হেলমেটটা কিনেছে অথবা এই হেলমেট সম্পর্কে জানে, তারা জানে এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে, 1 2 3 4, অ্যান্ড ব্যাক সাইডে 5 and 6।
এছাড়াও আরও অনেক কিছু আছে যেটা আমি ব্যবহার করার পরে আর কি জানতে পারবো। তো আমি আমার ওয়াইফকে ধন্যবাদ দিতে চাই যে কিনা আমাকে এটি আসলে উপহার দিয়েছে। তো আমাদের দুজনের কন্ট্রিবিউট ছিল এবং এটা আমার ঈদের গিফট হিসাবে আমি এটা পেয়েছি। থ্যাংক ইউ সো মাচ, তোমাকে অনেক অনেক ধন্যবাদ। ওকে, তো বাকি আরও অনেক কিছু আমি জানাবো, সেটা অন্য কোনো ভিডিওতে, ঠিক আছে। এবং এটার প্রাইস সম্পর্কে আমি একটু বলছি। তো এটার প্রাইসটা আমি দেখাচ্ছি। যেহেতু এটা হচ্ছে বিশ্বে দ্বিতীয়তম ব্যয়বহুল একটি হেলমেট, তাই এটার দাম নিশ্চয়ই অনেক বেশি হবে। তো এখনও অনেকে ধারণার বাইরে যেটা কত হতে পারে, যারা জানে তারা তো বুঝতে পারবে। তো আমি দেখাচ্ছি, এটার প্রাইস হচ্ছে 25,000 টাকা, আমাদের বাংলাদেশি টাকায় 25,000 টাকা। এবং আমি 25,000 টাকা দিয়ে এই হেলমেটটি কিনেছি। কারণ যেহেতু আমার একটা ইচ্ছে ছিল, স্বপ্ন ছিল যে আমি শার্ক হেলমেট ব্যবহার করব। পাশাপাশি এটা ব্র্যান্ডেড হেলমেট এবং এটার সার্টিফাইড, এটা নিজস্ব একটা সার্টিফাইড হেলমেট। এটার কোনো আলাদা কোনো সার্টিফাইড দরকার হয় না, যেমন ডট সার্টিফাইড থাকে, তারপর ইসিই সার্টিফাইড থাকে, এছাড়াও আরও অনেক রকমের সার্টিফাইড, আইএসআই সার্টিফাইড থাকে। বাট এটা হচ্ছে শার্ক সার্টিফাইড, যেটা হচ্ছে রেটিং থাকে, 4 রেটিং পর্যন্ত আছে, 5 রেটিং পর্যন্ত থাকে। তো আরও অনেক কিছু আমার অজানা আছে, তো সেগুলো আমি জেনে আপনাদেরকে জানাবো। এখানে অনেকগুলো আরও কিছু কি আছে, এগুলো আমি সম্পর্কে এত কিছু জানি না, তো এটা আমরা পরে জানতে পারবো, ঠিক আছে। এবং লাইটিং ব্যাপারটাও আমি জানাবো, ঠিক আছে। এবং এটা এই যে এখানে কিন্তু চার্জিং সিস্টেম আছে, এই যে এই কেবলের মাধ্যমে আমি এটাতে চার্জ দিব, অথবা মোবাইল চার্জার দিয়ে এটাকে চার্জ দিতে পারবো, ঠিক আছে। এবং এটা প্রায় 4 ঘন্টার মতো চার্জ দিতে হবে। এরপরে আমি আপনাদেরকে জানাবো যে এটা আসলে লাইটিংটা কেমন। 6 রকমের লাইটিংয়ের ব্যবস্থা আছে এবং এখানে একটি সুইচ আছে যেটা লাইটিং অন অফ করা যাবে। তো এটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে জানাবো। সো থ্যাংক ইউ সো মাচ, অনেক সময় নিয়ে আমার এই ভিডিওটি দেখতে আশা করি, এবং আমার খুব ভালো লাগছে। সবাইকে ঈদের শুভেচ্ছা, অগ্রিম শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, সবাইকে বাই বাই, টেক কেয়ার।